আচ্ছা দেখো, অধ্যায় নাম্বার শব্দ তরঙ্গ, তাই তো? সপ্তম অধ্যায়। এই অধ্যায়টাও সোজা আছে, সমস্যা নেই, মোটামুটি চলবে না। এখন এখানে তরঙ্গ এবং শব্দ। তরঙ্গ তো আমরা সবাই চিনি। তরঙ্গ কিন্তু শব্দ করতে গেলে বা শব্দ হওয়ার জন্য তরঙ্গের প্রয়োজন হয়। এখন মূলত তরঙ্গ এবং শব্দ, যে আমি যে কথা বলি না, এই কথা বলার এইটা যে তোমার কান পর্যন্ত পৌঁছাচ্ছে তো, তাহলে আমি কিন্তু বলছি, তারপর তোমার কানে পৌঁছাচ্ছে। এই যে মধ্যবর্তী যে জায়গাটা, ফাঁকা জায়গা, এই জায়গা থেকে এই কথাগুলো, অর্থাৎ আমাদের বাকযন্ত্র দিয়ে যে কথা হয়, এই কথাগুলো বের হয়। এই কথাগুলো তরঙ্গ আকারে, অর্থাৎ সিগন্যাল আকারে তোমাদের কানে পৌঁছাবে। আর আমাদের কান হলো সেই কথাটা, সিগন্যালটা নিয়ে মস্তিষ্কে নিয়ে যায়, নিয়ে গিয়ে তুমি আমি যে কী বলেছি এই কথাটা তোমার এইটা আবারও তোমার কানে ফিরাই আনে। তারপর কিন্তু আমি সবাই কথা শুনতে পাই। কথা বুঝতেছো? ধরো মনে করলাম যে এখানে ধরো সঞ্জিত এখানে দাঁড়ায় আছে, এখানে সঞ্জিত দাঁড়ায় আছে, হ্যাঁ। আর এখানে ধরো সাপোজ ইরাম দাঁড়ায় আছে, এখানে এই দুইজন, একজন দাঁড়ায় আছে আর একজন, দুইজন লোক দাঁড়ায় আছে। এখন এখান থেকে যদি সঞ্জিত একটা কথা বলে, তো অবশ্যই তো ইরাম শুনতে পাবে কি না? পাবে তো। কিন্তু কথা বললো এখানে, আর ওর কানে শুনতে পেলো, মাঝখানে তো কথাটা গিয়েছে কোনো একটা ভাবে তো গিয়েছে। তো কথায় এই যে মাধ্যমের সাহায্যে এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত হয়, এই মাধ্যমটা কি বলা হয়? তরঙ্গ বলে। ঠিক আছে তো? এই যে মাধ্যমে এই কথাটা এক মাধ্যম থেকে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় অতিক্রম করে, এটাকে কি বলে? তরঙ্গ বলে। ঠিক আছে? এই অধ্যায়টার নাম তরঙ্গ এবং শব্দ। আমি কথা বলছি, শব্দ হচ্ছে না, এই শব্দ তরঙ্গ আকারে, অর্থাৎ নির্দিষ্ট একটা মাধ্যমের ভিতর দিয়ে কি হয়, আর ওজন কানে পৌঁছায়। ঠিক আছে? তাহলে তরঙ্গ হলো কি? শব্দ অতিক্রম করার বা শব্দ যাওয়ার একটি মাধ্যম, তাই না? তাহলে এখান থেকে শব্দ যদি করা হয়, আমরা বাকযন্ত্র দিয়ে তো শব্দ করি। এখন দেখবা শব্দ করার সময় গলা এখানে আবার কম্পন হয়, না কেবি কখনো কি শব্দ করা যায়? এখানে ভোকাল কর্ড আছে, তাই তো? ভোকাল কর্ড ভি আকৃতির মতো, এরকম ভি মতো। ঠিক আছে? এই ভোকাল কর্ড, এই ভি এরকম মতো মেয়েদের এবং ছোট বাচ্চাদের এটি হলো কাছাকাছি থাকে, অনেক কাছাকাছি, মানে শব্দ বেরোয় বাঁশির মতো। আর ছেলেদের যত বড় বয়স বাড়ার সাথে সাথে এটা হলো কি হয়, দূরে সরে যায়, যার কারণে শব্দগুলো ঢোকে বড় বড় শব্দ বেরোয়, মানে কথাটা যেন বড় আকারে বেরোয়, মানে কথার কোনো মাধুর্য থাকে না। কিন্তু যখন চিকন আকারে বেরোবে, দেখবে ম্যাক্সিমাম মেয়েদের কথা কিন্তু কণ্ঠগুলো চিকন। কারণ কি? ওদের ভোকাল কর্ড এইরকম চিকন ভি আকৃতির মতো, আর ছেলেদের একটু বড় আকৃতির মতো। এর জন্য এমনি বাতাস কি হয়, তো কথা বলতে গেলে বাতাস বেরোবে না, এমন কথা বলা যাবে? তাহলে কথা বলার সময় কি হয়, বাতাস নির্গত হবে। তাহলে কথা বলার সময় যদি বাতাস নির্গত হয়, তাহলে এই বাতাসটা এই ভোকাল কর্ড, দেখো এখানে একটা আছে, এখানে নাই, বয়স হলে আস্তে আস্তে বাড়ে, উহুর মতো একটা বাড়ে না বয়স হলে? এখান থেকে বয়স হওয়ার সাথে সাথে এর ভিতর দিয়ে কিন্তু কথা বেরোয়, মানে বাতাস বেরোয়। আর বাকযন্ত্রের সাহায্যে তো কথা সৃষ্টি হয় বাতাসের মাধ্যমে কিন্তু। ঠিক আছে? তাহলে এই ভিতর দিয়ে যে বাতাসগুলো যাবে, সেগুলো খুব তাড়াতাড়ি বেরোতে পারবে না বাতাসগুলো, সেজন্য ছেলেদের বয়সের বাড়ার সাথে সাথে কথা ভারী হয়ে যায়, গলার স্বর মোটা হয়ে যায়। কিন্তু মেয়েদের এই ছোট বাচ্চাদের কি হয়, চিকন, এই ভোকাল কর্ড দুইটা পাশাপাশি চিকন, সেজন্য এমনি দিয়ে কথাগুলো অনেক তীক্ষ্ণভাবে বেরোয়, মানে বাতাসগুলো তীক্ষ্ণভাবে বের হওয়ার কারণে ছেলে এবং ছোট বাচ্চাদের এবং মেয়েদের সেজন্য কি হয়, কণ্ঠস্বর চিকন হয়। এটা খদেকে আসতে পারে যে মানে বয়স বৃদ্ধির সাথে সাথে ছেলেদের কণ্ঠ মোটা হয় কেন, আর বাচ্চা এবং মেয়েদের কণ্ঠ কি হয়, চিকন হয় কেন? ওদের অলওয়েজ টাইম চিকন হয়, কারণ কি? ওদের এই ভোকাল কর্ড দুইটা কি কাছাকাছি, আর আমাদের বয়সের সাথে বৃদ্ধি হওয়ার জন্য বাতাস বের হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু কথা সহজ দেয় কি মোটা। দেখবে এটা খেয়াল করে এরকমই হয়। এখন এখানে মূলত এটা হলো আমাদের কি শব্দ সৃষ্টি বাকযন্ত্রের সাহায্যে, এটা আমরা সবাই জানি। আর তারপরে যে জিনিসটা আছে সেটা হলো তরঙ্গ হলো কি, এই শব্দ যে মাধ্যমের সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় অতিক্রম করে, এটার নাম তরঙ্গ। এটা শব্দ এবং তরঙ্গ। এখন কথা হলো এর মধ্যে কয়েকটা পার্ট আছে। পার্টগুলো হলো, প্রথম থেকে যদি আমি ওইভাবে যদি হিসাব করি, আমি এটা ভাগ করে নিচ্ছি। প্রথম থেকে আমি না করে একটা নির্দিষ্ট পার্টে করছি। প্রথম শব্দ এবং তরঙ্গ বলবো, তারপর আস্তে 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 মানে একটু সিরিয়াল বের হবে আর কি। ঠিক আছে? এর ভিতরে প্রথমত যেটা আছে সেটা হলো শব্দ ও তরঙ্গ। এখন এই তরঙ্গ যে জিনিসটা, এটাকে ল্যামডা দিয়ে প্রকাশ করে, তরঙ্গ দৈর্ঘ্য। এই জিনিসটা একটু বোঝাই বলি তোমাদের, খেয়াল করো। তরঙ্গ আবার দুই প্রকার, একটা হলো ডিজিটাল তরঙ্গ আর একটা হলো অ্যানালগ তরঙ্গ। একটা হলো ডিজিটাল, যেটা হলো আধুনিক তরঙ্গ দৈর্ঘ্য একরকম হিসাব করা হয়, আর অ্যানালগ মানে আগের কালে যেটা হিসাব করা হতো ওটা হলো অ্যানালগ তরঙ্গ। আর তরঙ্গ আবার দুই রকম হয়, একটা আর তরঙ্গ আর একটা লম্বিক তরঙ্গ।
কথা বুঝতেছো? আমি দুইটা বলে দিচ্ছি। দেখো, যখন এই জায়গা থেকে একজন যখন কথা বলবে না, এখান থেকে এইভাবে তরঙ্গ এইভাবে আকারে একজনের কানে গিয়ে পৌঁছায়। এই মাধ্যমে আমি কথা বলতেছি, এটা তোমার কানে যাচ্ছে না, এইভাবে তরঙ্গ কিন্তু এইভাবে যায় না, একদম ডাইরেক্ট সোজা বরাবর যায় না। সোজা তোমার কানে গিয়ে ঢুকলে এমন না, তরঙ্গ প্রতিক্ষেত্রে তার কি বদলায়, দিক বদলায়। কখন এই জায়গাটায়, কখন এই জায়গাটায়, এই বলে সেই কথাটা আমি যেটা বলছি তোমার কানে পর্যন্ত পৌঁছাচ্ছে, এই সেই কথাটা প্রতিক্ষেত্রে কি করে, সে প্রতিক্ষেত্রে কি করে, দিক বদলায়। তাহলে এখান থেকে সে কখনো এই জায়গাটায়, কখনো এই জায়গাটায়, কখনো এই জায়গায়, কখনো এই জায়গায়, কখনো এই জায়গায়, এইভাবে এইভাবে করতে করতে যে আমার কথা শুনছে বা যার কানে আমার কথা পৌঁছাচ্ছে তার কানে গিয়ে পৌঁছাবে। কথা কি বুঝতে পেরেছো? তাহলে এই যে তরঙ্গ, এই যে যেটা দেখতে পাচ্ছ এটাই হলো তরঙ্গ, যেটা দেখতে পাচ্ছ এটা হলো কি, এটাই সেই তরঙ্গ। একটা একটা তরঙ্গ তিনটা জিনিস থাকার, মূলত তিনটা জিনিস লাগে এখানে। প্রথমত এই যেটা দেখতে পাচ্ছ এখানে, এই যে জিনিসটা এইভাবে কিন্তু আমাদের শব্দগুলো এক জায়গাতে এক জায়গায় কি হয়, অতিক্রম করে। এখন এইটা দেখো উঁচু অংশ, এটা আবার কি নিচু অংশ, এটা আবার উঁচু, এটা আবার নিচু, একটা উঁচু একটা নিচু, এটাকে বলে তরঙ্গ চূড়া আর একটাকে বলে তরঙ্গ খাস। খাস মানে কি, যেটা নিচে, আর চূড়া মানে কি, যেটা উপরে। কথা বুঝতেছো? তাহলে প্রত্যেকটা দেখা যাচ্ছে একটা করে তরঙ্গ চূড়া হয়েছে আর একটা কি হয়েছে, তরঙ্গ খাস। এই তরঙ্গ চূড়া উঠছে আবার নিচে নামছে, আবার উঠছে আবার নিচে নামছে, তাহলে একটা তরঙ্গ চূড়া হচ্ছে আর একটা কি হচ্ছে, তরঙ্গ খাস হচ্ছে। এখন এখান থেকে এই যে মনে রাখবো, সম্পূর্ণ একটা তরঙ্গ চূড়া এবং সম্পূর্ণ একটা তরঙ্গ খাসকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। বুঝতে পেরেছো? অর্থাৎ এই জায়গা যদি হলো সঞ্জিত থাকে, এই জায়গা যদি ইরাম থাকে, তাহলে কথা এখান থেকে এখানে যাওয়ার জন্য মাঝখানে যে দূরত্ব অতিক্রম করলে, এই দূরত্বটা কিসের মাধ্যমে যায়, কথা তরঙ্গ আকারে। তাহলে তরঙ্গ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য সে কি করে, প্রতিক্ষেত্রে তার কি করে, দিক বদলায়। তাহলে এই জায়গা থেকে একটা কি নেবে, খাস, আবার একটা কি চূড়া, আবার একটা খাস, এইভাবে এখান থেকে তরঙ্গটা তার কানে গিয়ে পৌঁছাবে। এখন এখানে এইটা হলো কি তরঙ্গ চূড়া, এটাকে বলে তরঙ্গ চূড়া, এটাকে বলা হয় কি তরঙ্গ খাস। এখন মজার বিষয় হলো, একটি তরঙ্গ চূড়া আর একটা তরঙ্গ খাস নিয়ে কি হয়, তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য এটাকে ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়। ল্যামডা মানে হলো এরকম দেখতে, যেটা, কথা বুঝতেছো? তাহলে এইটার নাম কি, ল্যামডা, এরকম দেখতে, এটার নাম হলো ল্যামডা। এখন এখানে তাহলে এই একটা তরঙ্গ চূড়া আর একটা কি তরঙ্গ খাস এই পর্যন্ত উঠছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত এই এক তরঙ্গ, একটা চূড়া আর তরঙ্গ এই খাস, এই অংশটাকে বলা হয় কি, এইটা একটা তরঙ্গ চূড়া, একটা কি তরঙ্গ খাস। এখন এইটাকে বলা হয় ল্যামডা, কি বলা হয়, ল্যামডা বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। ল্যামডাকে কি প্রকাশ করা হয়, তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করা হয়, ঠিক আছে? এখন তাহলে এখানে দেখা যাচ্ছে যে যদি আমি যদি বলি একটা তরঙ্গ খাস, এটা তাহলে কি হবে, তাহলে একটা তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ খাস কতটুকু অংশ জায়গা দখল করে, একটা তরঙ্গ দৈর্ঘ্যের, একটা তরঙ্গ দৈর্ঘ্যের, একটা তরঙ্গ দৈর্ঘ্যের, একটা তরঙ্গ দৈর্ঘ্য তুলে কি কি লাগবে, একটা তরঙ্গ চূড়া লাগা লাগবে আর একটা তরঙ্গ কি হওয়া লাগবে, খাস হওয়া লাগবে। তাহলে এই মোট দূরত্বটুকু হবে কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে বলতে একটা তরঙ্গ চূড়া এবং একটা তরঙ্গ খাস নিয়ে যদি একটি তরঙ্গ দৈর্ঘ্য হয়, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য মানে এই চূড়াটা তরঙ্গ দৈর্ঘ্যের কতটুকু অংশ, অর্ধেক। আবার এই খাসটা তরঙ্গ দৈর্ঘ্যের হাফ অংশ। তাহলে আমাকে লিখতে পারি তরঙ্গ চূড়াটি এখানে π/2, মানে সরি λ/2, মানে সম্পূর্ণ তরঙ্গের, সম্পূর্ণ একটা তরঙ্গ দৈর্ঘ্যের অর্ধেক হলো কি, তার অর্ধেক হলো কি, তার কি চূড়া λ/2। এই তরঙ্গ একটা সম্পূর্ণ তরঙ্গ হতে গেলে কি লাগবে, তরঙ্গ চূড়া লাগবে আর তরঙ্গ খাস লাগবে। এই পর্যন্ত হলো কি তরঙ্গ না, একটা ল্যামডা নেই এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত একটা ল্যামডা, তাই তো নাকি? তাহলে এইটুকু যদি এই চূড়াটা যদি π/2 হয়, তাহলে খাসটাও কি হবে, π/2 হবে, সরি π না λ/2 হবে। তাহলে আলটিমেটলি এখানে একটা চূড়া আর একটা খাস নিয়ে আলটিমেটলি কি লেখা যায়, λ/2 প্লাস λ/2, একটা তরঙ্গ কি চূড়া আর একটা কি তরঙ্গ খাস। তাহলে 2 যদি লসও করা হয় তাহলে কি হবে, ল্যামডা প্লাস ল্যামডা, তাহলে কয় ল্যামডা, 2 λ/2, 2 কাটা দিলে কি পাওয়া যায়, ল্যামডা পাওয়া যায়। অর্থাৎ তাহলে এখানে প্রমাণ হয় যে একটা তরঙ্গ চূড়া আর একটা তরঙ্গ খাস নিয়ে কি পাওয়া যায়, একটা তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যায়। কি পাওয়া যায়, তরঙ্গ দৈর্ঘ্য, এটা মনে রাখবা তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের এখান থেকে আমরা সূত্রে চলে আসবো। তরঙ্গ দৈর্ঘ্যের পরে আমরা যেটা পেতে পারি, আচ্ছা তরঙ্গ এক জায়গা থেকে এক জায়গায় যেতে গেলে তরঙ্গটা বেগ হওয়া লাগবে না, যে পথ অতিক্রম করে তার বেগ আছে কিনা, কেউ দাঁড়িয়ে থাকলে কি বেগ হবে? তো তরঙ্গ যেহেতু আমি কিন্তু কথা বললে কথাটা যেহেতু তোমাদের কানে পৌঁছাচ্ছে, তোমাদের কানে পৌঁছাচ্ছে কিনা, তাহলে যদি তোমাদের কানে পৌঁছায়
তাহলে নিশ্চিত এই কথাটা এখান থেকে তরঙ্গটা তো কোনোভাবে এইভাবে যাচ্ছে, ঠিক আছে, তাহলে এর বেগ না গেলেও তো একটা বেগ তোর আছে, যেহেতু যে জায়গা পরিবর্তন করে তার অবশ্যই কি আছে, বেগ আছে। তুমি এখন এখানে আসো, কিছু সময় এখানে আসবা, তাহলে এখান থেকে এসো, তোমার একটা বেগ না হলে তুমি হেঁটে তো আসো বা সাইকেলে আসো বা গাড়িতে আসো, কোনো না কোনোভাবে তো তুমি এসেছো, তোমার তো জায়গার পরিবর্তন হয়েছে। তাহলে এই যে তোমার স্মরণের বা দূরত্বের পরিবর্তন হলো, এটার নামই তো কি, বেগ। তাহলে এই তরঙ্গ যে এক জায়গা থেকে এক জায়গায় যায়, মানে একজনের কান থেকে বা একজনের মুখ থেকে একজনের কানে পৌঁছায় কথা, তাহলে দুইজনের কি তরঙ্গ বেগ একটা আসে না? তাহলে অবশ্যই তরঙ্গ বেগ আছে, ওটাকে ভি দিয়ে প্রকাশ করা হয়। তরঙ্গ দিয়ে বেগ কি দিয়ে প্রকাশ করা হয়? ভি দিয়ে প্রকাশ করা। মনে রাখবা, তরঙ্গ বেগ মানে তরঙ্গ চলার পথে যে বেগ প্রাপ্ত হয় সেটা হলো কি, তরঙ্গ বেগ। মানে বলা হলো যে এই জায়গায় তো অঙ্ক আসবে, অনেকগুলো অঙ্ক আসবে। ধরো বলা হলো যে একজন একটা মনে করো যে জায়গার দ্বারাই অনেক বড় চিৎকার করিস, অনেক জোরে চিৎকার করার ফলে সেখানে কিছু সময় পরে সে আবার সে কথাটা শুনতে পেল, অনেক প্রতিদিনই শোনা যায় না। এখন বলা হচ্ছে যে ওই সময় শব্দের বেগ কত ছিল, ওই সময় শব্দের বেগ কত ছিল। তাহলে শব্দের বেগ মানে কার বেগ বলো তো? এই তরঙ্গের বেগ। ওই সময় শব্দের বেগ কত ছিল বলতে এই কথাটা দ্রুততম কত আগে একটা জায়গা বাধা পেয়ে তো আবার ফিরে আসবে, প্রতিফলন হতে গেলে কি লাগবে, একটা বাধা পাওয়া লাগবে না? তাহলে তরঙ্গ বেগ মানে বলতে বোঝানো হয় তরঙ্গ অবস্থা বা তরঙ্গ যাওয়ার পথে যে বেগ প্রাপ্ত হয় তা কি, তরঙ্গ বেগ, তাই না? এখানে বেগ তো আমরা জানি ত্বরণ, যে সময়ের জন্য সে তরঙ্গ যে একটা জায়গা থেকে এক জায়গায় যাবে, এই যে স্মরণের এই যে পরিবর্তন, এটা নামই তো কি, বেগ, তাই না, বেগ। আচ্ছা এখন তাহলে কি বললাম, একটা ল্যামডা পাইছি, যেটাকে বলে কি, তরঙ্গ দৈর্ঘ্য। আর একটা জিনিস পাইছি সেটা হলো ভি, সেটা হলো কি, তরঙ্গ বেগ। তরঙ্গ যাওয়ার পথে তো বেগ লাগবে, কারণ তরঙ্গ নাই তো কিছু চেঞ্জ করতে পারবে না, পথ চেঞ্জ করতে পারবে না। দুইটা জিনিস গেল, কয়টা জিনিস গিয়েছে, দুইটা জিনিস গিয়েছে। তাহলে আমরা একটা কি পাইলাম, তরঙ্গ কি পাইছি, তরঙ্গ দৈর্ঘ্য এই ল্যামডা, আরটা কি পেয়েছি, তরঙ্গ বেগ ভি, ঠিক আছে। আচ্ছা এখন একটা খেয়াল করো, যদিও আমি সাথে সাথে কথা বলতেছি, সাথে সাথে তোমরা কথা শুনতে পাচ্ছ, তারপরেও কিন্তু একটু লেট হইলেও হবে কি না? তাহলে তরঙ্গ আমার মুখ থেকে কথার এটার তরঙ্গ আকারে তোমার এইভাবে গিয়ে তোমার কানে যখন পৌঁছাবে, তারপর তুমি তো কথাটা শুনতে পাবা নাকি? তাহলে কথা যখন তুমি এখান থেকে এই পর্যন্ত তরঙ্গ যাইতে তো মিনিমাম যত সেকেন্ড সময় লাগুক, অনেক 0 যদি 1 সেকেন্ডের সময় লাগে, সময় তো একটা লাগবে নাকি? একজনের মুখ থেকে কথা বেরোনে এটা তরঙ্গ আকারে একজনের কানে যাইতে গেলে তো সময় তো একটা লাগবে। তাহলে এই যে কথা একটা তরঙ্গ এক জায়গায় তো উৎপন্ন হয়, উৎপত্তিস্থল থেকে যেখানে গন্তব্যস্থল এই পর্যন্ত তরঙ্গ যাইতে যে সময় লাগে, এটাকে কি বলা হয়, তার যাওয়ার পথে তার সময়, কত সময় লাগতেছে, এটা কি পারে টি দিয়ে। সময় কি মানে তরঙ্গ যাইতে যে সময় লাগে আর কি, একজনের মুখ থেকে কথা বলার পরে এই কথাটা একজনের কান পর্যন্ত যাইতে যে সময় লাগে, অর্থাৎ তরঙ্গ চলার পথে তো তার চলতে পারে, তার সময় নিয়ে চলবে না, সে সময় তো বেগ যেহেতু আছে তাহলে তার তো সময় থাকবে অবশ্যই। তাহলে সেই সময়টা কি, তরঙ্গের সময়টা কি, টি। এখন আরেকটা জিনিস আছে, তাহলে আমরা কয়টা জিনিস পেয়েছি কিনা, 3টা জিনিস। এখন খেয়াল করো, তরঙ্গ নিয়ে আমরা কথা বলছি, তরঙ্গটা সৃষ্টি হয় কিভাবে, এটা তো কথা, তাই তো নাকি? তরঙ্গ তো সৃষ্টি হওয়া লাগবে নাকি? তরঙ্গ আমি কথা বলছি, তরঙ্গ তো সৃষ্টি হচ্ছে কোনো না কোনোভাবে। দেখো কোনো জিনিস কম্পিত হলেই তরঙ্গ সৃষ্টি হয়, মানে শব্দের সৃষ্টি হয় আর কি। তো কোনো জিনিস কাঁপবে না, তাহলে সেখান থেকে শব্দের সৃষ্টি হবে বলো তো? আমি কথা বলছি কিনা, হাতে থেকে কিন্তু প্রতি ক্ষেত্রে কাঁপতেছে না, বা তার থালা যদি উপর থেকে ফেলানো হয়, নিশ্চিত কতক্ষণ যত সময় কাঁপবে তত সময় কী হবে, শব্দ শোনা যাবে, তাই তো নাকি? তাহলে বলা হয় কোনো জিনিস যে যা কাঁপে সেটাই শব্দ সৃষ্টি করতে পারে, যে কাঁপে না সে শব্দ সৃষ্টি করতে পারে না। দেখো তাই বোর্ডটা এখন কি স্থির না, তাহলে বোর্ড যেহেতু স্থির, তাহলে এই বোর্ডটাকে কোন শব্দ করতেছে না। তাহলে বোর্ডে যদি আমি এখানে ঘা দিই তাহলে কি হচ্ছে, শব্দ হচ্ছে না, কারণ বোর্ডটা কি করতেছে, এবার বোর্ডের উপরে ঘা দিলে বোর্ডটা কি হচ্ছে, কাঁপতেছে। কাঁপার ফলে কি সৃষ্টি হচ্ছে, শব্দের সৃষ্টি হচ্ছে। তাহলে কম্পন হইলেই কি হয়, শব্দের সৃষ্টি হয়। কম্পন না হইলে কোনো জিনিস না কাঁপলে কখনো তার কি হয় না, শব্দের সৃষ্টি হয় না। এটা হলো সবচেয়ে বড় কথা। এখন এখানে ফ্যান অফ করে দে আর ভিতরে লাইটটা দে। এখন দেখো এখানে তোমাদের ফ্যানটা অফ করে দে, এটা অফ করে দে। তাহলে শব্দ হইতে গেলে কি লাগবে, কম্পন হওয়া লাগবে, না শব্দ সৃষ্টি হবে? মানে পৃথিবীতে এমন কোনো সৃষ্টি হয়নি যে কাঁপবে না তাও শব্দ হবে, না কেবল শব্দের সৃষ্টি হওয়া সম্ভব না, সব ক্ষেত্রে কাঁপবে মানে কম্পন হবে, তারপর শব্দ সৃষ্টি হবে। এর একটা রেঞ্জ আছে, সব শব্দ সৃষ্টি হলে আমরা শুনতে পাবো না, রেঞ্জ আছে। সেটা হলো কত, 20 থেকে
20,000। এই রেঞ্জ, এটা আমি বলে দেবো একটু। এই রেঞ্জের ভিতরে যদি সেকেন্ডে একটা বস্তু সেকেন্ডে যদি 20 বার কাঁপে, কবার? 1 সেকেন্ডে 20 বার কাঁপে, তাহলে সেই শব্দ আমরা শুনতে পাবো। মানে ওই বস্তু থেকে যে শব্দ বের হবে কাঁপার ফলে বা কম্পনের ফলে, সেই শব্দটা কি করতে পারবো? শুনতে পারবো। কিন্তু 20 বারের কম যদি 1 সেকেন্ডে কোনো বস্তু কাঁপে, মানে সেকেন্ডে 18 বার কাঁপেছে, বস্তু কাঁপছে কিন্তু আমরা কি করতে পারবো? ওই শব্দ শুনতে পারবো না। পিঁপড়া যে কথা বলে তা শুনতে পাও? চলাচল করে, শোনা যায় না। কিন্তু পিঁপড়া কিন্তু চলাচল করে, ওরও কিন্তু কম্পন আছে। পিঁপড়া কিন্তু একজনের সাথে একজন কি করে? একজনের সাথে একজন কথা বলে, ওরা নিজের ভিতরে ডিসকাস করে, কিন্তু সেটা আমরা কি শুনতে পাই? কারণ পিঁপড়া যে কথা বলে, যে শব্দ সৃষ্টি করে, যে কম্পনের মাধ্যমে, ওই কম্পনটা সেকেন্ডে কত? 20-এর কম। সেজন্য ওই কথাটা আমাদের সেন্সে বা মাইন্ডে কি করতে পারে না, কানে গ্রহণযোগ্য পায় না। তাহলে সেকেন্ডে যদি যে জিনিস সেকেন্ডে 20 বার কাঁপবে, কতবার? 20 বার, সেখান থেকে আমরা শব্দ শুনতে পাবো। কথা বোঝা গেছে? সেখান থেকে কি করতে পারবো? শব্দ শুনতে পাবো। আর সর্বত্র শুনতে পাবো 20,000-এর মধ্যে। 20,000-এর উপরে গেলে আবার শুনতে পাবো না। যেমন হাতি আছে না, হাতি চেনো? কুকুর চেনো? কুকুরের কথা বলে, কি বলে কি জানে আল্লাহ জানে। শোনা যায়? কুকুররা কি বলে তা কেউ জানে না। ওরা আবার নিজের ভিতরে নিজের আবার কম্বিনেশন ভালো জানে। আবার হাতি দেখো সূত্রে জোরে চিৎকার করে কি বলে, আর একজন ভালো বোঝে। তুমি কি বোঝো? আমি কি বুঝি না। ওরা কথা বলে এই 20,000 হার্জের উপরে থেকে। কথা বুঝছি? এটাকে হার্জ বলে, এটাই বোঝাই তোমাদের, খেয়াল করো। তাহলে কম্পন না হলে কি হবে না? শব্দ সৃষ্টি হবে না। এই কম্পনকে প্রকাশ করা হয় এফ দিয়ে। কি দিয়ে? এফ মানে কাপ, কম্পন। এটা হলো কি দিয়ে প্রকাশ করা হয়? কতবার কাঁপতেছে এইটা প্রকাশ করে এফ দিয়ে। এই কম্পনের একটা একক আছে, সেটা হলো হার্জ, HZ। কি বলা হয়? বিজ্ঞানী হার্জ একজন বিজ্ঞানীর নাম। সে বিজ্ঞানী হার্জ এই কম্পনটা সৃষ্টি করছে, মানে এটা আবিষ্কার করছে বলে ওর নাম অনুযায়ী হয়েছে কি? হার্জ। ঠিক আছে? আর একটা একক আছে পার সেকেন্ড। পার সেকেন্ড মানে এস থেকে সেকেন্ড না, পার সেকেন্ড বা হার্জ, এই দুইটাতে যে কোনো একটা তুমি ইউজ করতে পারবা। ঠিক আছে? তাহলে এই কম্পন অর্থাৎ যেটা হলো কি হয়, যার থেকে কি সৃষ্টি হয়? শব্দের সৃষ্টি হয়। কথা কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে এই হার্জ অর্থাৎ যদি আমি 20 হার্জ দিই, 20 HZ, এটাকে শুনতে পারবে কি পারবে না? পাবে। এখান থেকে সবে শুরু। যদি 20,000-এর ভিতরে দিই আমি 20,000 হার্জ, মানে সেকেন্ডে কয়বার কাঁপবে? 20,000 বার কাঁপবে, তাই তো? সেকেন্ডে যদি 20,000 বার কাঁপে, তাও কি শুনতে পাবো। কিন্তু এর বেশি হয়ে গেলে আর আমাদের অনুভূতি বা আমাদের মাইন্ড বা আমাদের কানে আর এ শব্দর মানে করতে পারে না, যে কি শব্দের কথা বলছে। কথা বুঝতে পারছো? এই যে আমরা সাধারণ নর্মালি যে কথা বলি না, নর্মালি আমরা নর্মাল কথা বলি, এইটার রেঞ্জ কত জানো? 50 থেকে 60 হার্জ। সরি ডেসিবেল, ওটা আলাদা পার্ট, ওটা পরে করে দিবেন। তাহলে আমরা যে সাধারণত যে আমরা কথা বলি বা আমরা এইসব এটা আমরা শুনতে পাই নাকি? তাহলে 20 থেকে 20,000 হার্জের ভিতরে, অর্থাৎ সেকেন্ডে যদি 20 বার কাঁপে, সেখান থেকে শুরু করে 20,000 বার যদি সেকেন্ডে কাঁপে, এই শব্দগুলো আমাদের কানে আসবে এবং এইগুলো আমরা মানে কি বুঝতে পারবো এবং আমরা এইগুলো কি করতে পারবো? আমরা আইডেন্টিফাই করতে পারবো। কিন্তু এর বাইরে এর কমও পারবো না, আর এর বেশিগুলো পারবো না। এখান থেকে একটা নতুন একটা জিনিস আছে, সেটা ওদের পরে বলে দেবানি, খদকে আসবানি। এখন দেখো, তাহলে এখানে আমরা কি পাচ্ছি? কম্পাঙ্ক পাচ্ছি নাকি? কম্পাঙ্ক, তাই তো? আচ্ছা, কম্পাঙ্ক মানে কি? কম্পন সংখ্যা, কতবার কাঁপবে সেটাই, তাই তো? তাহলে এই অধ্যায় তাহলে কি কি পাওয়া গেছে? মোটামুটি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা পাওয়া গেছে, অর্থাৎ একটা তরঙ্গ চূড়া আর একটা তরঙ্গ খার্জ নিয়ে কি পাওয়া যায়? তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যায়। আচ্ছা, অর্থাৎ তরঙ্গ বেগ, অর্থাৎ তরঙ্গ যাওয়ার পথে যে বেগে প্রাপ্ত হয়, অর্থাৎ তরঙ্গ এক জায়গাতে যায় যে বেগে, এটাকে বলা হয় তরঙ্গ বেগ। আর এটা কি সময়, যাওয়ার জন্য তো কি লাগবে? সময় লাগবে, এটা হলো টি। আর তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ মানে কম্পন, যেটা যে সৃষ্টি হয় যেখান থেকে শব্দ, অর্থাৎ এখান থেকে যে মুখ থেকে শব্দ সৃষ্টি হচ্ছিল, এই কম্পনটাকে বলা হয় হার্জ, অর্থাৎ কতবার সেকেন্ডে সে কম্পন হইল বা কতবার সেকেন্ডে কাঁপছে, এইটা। এইগুলো মূলত আমাদের কম্পনের বিষয়, শব্দ এবং তরঙ্গের বিষয়। তাছাড়া আরও একটা পার্ট আছে, ঠিক আছে? আরও একটা পার্ট আছে, সেটাকে বলা হয় পর্যায়কাল। কথা বুঝতেছ? পর্যায়কাল। পর্যায়কাল বড় হাতে টি দিয়ে প্রকাশ করা হয়। পর্যায়কাল বড় হাতে টি দিয়ে প্রকাশ করা, এটাকে পর্যায়কাল বলে। পর্যায়কাল জিনিসটা কি? পর্যায়কালটা হলো একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে যে সময় লাগে, তাকে পর্যায়কাল বলে। পূর্ণ কি সৃষ্টি করতে? ল্যামডা সৃষ্টি করতে আর কি। একটা পূর্ণ ল্যামডা সৃষ্টি করতে, ল্যামডা সৃষ্টি করতে কি কি লাগবে? তরঙ্গ। ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য, তো তাই তরঙ্গ সৃষ্টি করতে, একটা তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে গেলে কি একটা তরঙ্গ চূড়া লাগবে আর তরঙ্গ খাঁজ লাগবে। তাহলে একটা তরঙ্গ চূড়া এবং একটা তরঙ্গ খাঁজ তৈরি করতে, অর্থাৎ এখান থেকে এই জায়গায় আসতে
যে সময়টা প্রয়োজন হবে, অর্থাৎ একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে যে সময়ের প্রয়োজন হবে, এই সময়টাকে কি বলা হয়? পর্যায়কাল। কি বলা হয়? এটার নাম কি বলা হয়? পর্যায়কাল। সম্পূর্ণ একটি তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে যে সময়ের প্রয়োজন হয়। কত কি বোঝা গেছে? তাহলে এইগুলো হলো মূলত এই অধ্যায়ে বোঝার বিষয়গুলো। এটা হলো তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ, সময়, কম্পাঙ্গ, আর কি আছে? পর্যায়কাল। ঠিক আছে, এবার একটু সূত্র দিকে আসে এই অধ্যায়ের। ঠিক আছে, এইগুলো কি বোঝা গেছে? বিষয়টা কি? আচ্ছা, সূত্র যখন আমরা আগে এই একটা সূত্র, এটা হলো কি? ভিতে কি? তরঙ্গ বেগ। তাহলে তরঙ্গ বেগ যদি নির্ণয় করতে বলে তাহলে কি করতে পারি আমরা? এফটা কি? কম্পাঙ্ক যদি থাকে, কম্পাঙ্কটা এখান থেকে করতে পারবো। আর ল্যামডা মানে কি? তরঙ্গ দৈর্ঘ্য। যদি একটা চূড়া একটা খাদের মান যদি দূরত্ব দেওয়া থাকে, যদি এমন থাকে, খেয়াল করো, এখানে দেওয়া থাকলো যে এখান থেকে সম্পূর্ণ দেওয়া থাকলো এই পর্যন্ত, ধরো সাপোজ ধরো আমার দেওয়া থাকলো যে 5 মিটার। কত মিটার? 5 মিটার। এখন খেয়াল করো, এখানে এই একটা সম্পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য এই পর্যন্ত, আর একটা খাস আর একটা চূড়া, তাহলে এই হলো 2টা। আর এখান থেকে একটা খাস আর একটা চূড়া, করে গেল 3টা। আর এখান থেকে একটা খাস আছে, এখানে চূড়া কি ওর আছে? তাহলে 3.5টা কি আছে এখানে? তরঙ্গ দৈর্ঘ্য কয়টা এখানে? 3.5টা। কথা কি বুঝতে পেরেছো? 3.5টা তরঙ্গ দৈর্ঘ্য দূরত্ব কত লিখবো? 3.5টা মানে কি? 3.5 ল্যামডা ইজ ইকুয়াল টু কত লিখতে পারি? 5 মিটার। ল্যামডা মান বের করতে পারবা না এখানে? কত? একটা তরঙ্গ দৈর্ঘ্য কত বের করতে পারবা না? এরকমও দিয়ে দিতে পারে, কিন্তু আমাদের একটাই কথা, যখন এরকম কোনো কিছু দিয়ে দেবো আমরা ওদিকে খেয়াল করা দরকার না, আমাদের ল্যামডা মানে কি এটাকে দেখতে হবে। ল্যামডা মানে কি? একটি তরঙ্গ দৈর্ঘ্য, 5টা কেন 10টা দিয়ে থাকুক, আমাদের ওদের দেখার বিষয় না, ওই একটি তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে কি করা লাগবে? বের করা লাগবে। ঠিক আছে, তো যে করা থাকুক আমরা ওইসব ক্যালকুলেশন করে নিব। ঠিক আছে, কথা কি বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এইটা হলো গেল তো মূলত প্রথম সূত্র, ভি সমান সমান কি? এফ ল্যামডা। এখন আরো একটা সূত্র আছে, সেটা হলো টি ইজ ইকুয়াল টু 1/f। টি ইজ ইকুয়াল টু কি? 1/f। এই টিতে পর্যায়কাল, অর্থাৎ একটি পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে গেলে যে সময় লাগে তাকে কি বলা হয়? আমি বলছি কি? পর্যায়কাল। 1/f, 1 তো 1, আর f মানে কি? কম্পাঙ্গ। তাহলে যদি কম্পাঙ্গকে 1 দিয়ে ভাগ করা হয় তাহলে কি পাওয়া যায়? পর্যায়কাল পাওয়া যায়। আবার যদি কোনো জায়গায় দেওয়া থাকে পর্যায়কাল, কম্পাঙ্গ বের করা খুবই প্রয়োজন, মানে তোমার f লাগবে অঙ্ক করার জন্য, ওটার জন্য যদি করা হয় তাহলে ওটাও কি লেখা যায়? f ইজ ইকুয়াল টু 1/t। অর্থাৎ এখানে তোমার যে মানটা আছে ওর উপরে ভিত্তি করে যে মানটা প্রয়োজন হবে সেটা আমি করতে পারবো। কথা কি বুঝতে পেরেছো? তাহলে এটা গেল তো একটা, দুইটা, তিনটা সূত্র গেল। একটা প্রথমত ভি সমান এফ ল্যামডা, যার ভিতরে আমি কয়টা জিনিস পাচ্ছি? ল্যামডা পাচ্ছি, ভি পাচ্ছি, আর এফ পাচ্ছি। তিনটা সম্পর্ক এখানে আমাদের হয়ে যাচ্ছে। ভি সমান সমান কি? এফ ল্যামডা। আরো একটা সূত্র আমি পাচ্ছি, সেটা হলো কি? টি ইজ ইকুয়াল টু 1/f, অর্থাৎ পর্যায়কাল যদি বের করতে বলে। আরো একটা সূত্র পাচ্ছি, ওই এফ ইজ ইকুয়াল টু 1/t, অর্থাৎ যদি পর্যায়কাল থাকে, যদি কম্পাঙ্ক বের করতে বলে। ঠিক আছে, তো তাহলে এইটা হলো মূলত আমাদের তরঙ্গে এবং শব্দের সম্পর্ক। এই পর্যন্ত বুঝতে সমস্যা আছে কারো থাকলে বলো, যে এই পর্যন্ত আমি বুঝতে পারি না। এই পর্যন্ত যদি বুঝতে পারো অধ্যায় অর্ধেক শেষ। যদি এই পর্যন্ত বোঝা যায় কারোর, এই পর্যন্ত কি শব্দ এবং তরঙ্গ, কম্পাঙ্গ, শব্দ বেগ, সময়, পর্যায়কাল, সমস্যা আছে কারো? সমস্যা আছে কারোর? আচ্ছা, এরপরে যেন বলে না যে আমার হবে না, এরপরে কিন্তু বলার কোনো প্রকাশ নেই। এখনো যদি সমস্যা থাকে, এখনো যদি কোনো সমস্যা হয় তো বলো যে আমি বুঝতে পারিনি। এটা মুছে দেওয়ার পরে কিন্তু কি হবে জানো? পরে যখন বলবা তখন ওই আগের মতো অবস্থা হবে। এখন বেসিক ক্লিয়ার। যদি সমস্যা হয় তাহলে বলো যে ভাই বুঝতে পারি না, এই জায়গাটা আমার প্রবলেম। সমস্যা নাই তো কারোর? সমস্যা নাই তো? আচ্ছা, এখন পর্যায়কাল। আচ্ছা, এখানে দেখো এই একটি কি? এটা কি? একটি চূড়া, এই একটি তরঙ্গ। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত দূরত্বকে বলা হয় কি? পর্যায়কাল। অর্থাৎ পর্যায়কাল হতে গেলে পর্যায়কাল, এটা হলো তরঙ্গ দৈর্ঘ্য, একটা তরঙ্গ চূড়া, একটা কি তরঙ্গ খাস। আর এখান থেকে এই পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে, মানে এখান থেকে এই পর্যন্ত যাইতে সময় প্রয়োজন আছে কিনা নেই, এই যে সময়টা লাগে এই সময়টাকে বলা হয় পর্যায়কাল। তো সম্পূর্ণ একটি তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে যে সময়ের প্রয়োজন হয় ওই সময়টার নাম কি? পর্যায়কাল।
আর সম্পূর্ণ যে সময় ওটাকে ছোট হাতের টি দিয়ে প্রকাশ করা হয়। এই অর্থাৎ এখান থেকে একদম এখান থেকে এই পর্যন্ত যাইতে যে সময় লাগবে, ওর কান পর্যন্ত পৌঁছাইতে আর কি, অর্থাৎ প্রতিফলক পৃষ্ঠ পর্যন্ত যাইতে যে পর্যন্ত সময় লাগবে, এটাকে বলা হয় কি ছোট হাতের টি। আর পর্যায়কাল বলতে একটি অনলি একটি তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে যে সময়ের প্রয়োজন হয় ওটাই হলো কি পর্যায়কাল। ঠিক আছে, বিষয়টা কি ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, এখন এর আরো একটা পার্ট আছে এর ভিতরে। বিষয়টা হলো যখন, তাহলে আমরা এই মধ্যে বুঝতে সমস্যা নেই কারো, আছে কি? আচ্ছা, এখন আমি বললাম যে ধরো বললাম যে একটা দিনের ধরো সাপোজ 25, এখানে বলছে যে একটি তরঙ্গ এখান থেকে ধরো উদ্দীপক দিয়ে আছে, এখান থেকে ধরো এই হলো একটি দূরত্ব, এখানে একজন লোক আছে আর এখানে একজন লোক আছে, দুইজন লোক আছে। ঠিক আছে, এখন এখান থেকে এই বরাবর আচ্ছা এল একটি তরঙ্গ দিয়ে আছে আমাদের। এখান থেকে বলছে যে এখানে কম্পন, অর্থাৎ যেখান থেকে সৃষ্টি হয়েছে শব্দ, এখানে শব্দ দিয়ে আছে হলো ধরো এফ ইজ ইকুয়াল টু 25 হার্টজ, অর্থাৎ প্রতি সেকেন্ডে কয়টা কম্পন হয়? 35 বার কম্পন, মানে কাঁপে 35 বার। আচ্ছা, এবং এখান থেকে তোমাদের এই পর্যন্ত দূরত্ব দিয়ে আছে, অর্থাৎ এখান থেকে তুমি যেখান থেকে কথা বলতেছো সেখান থেকে যে শুনতেছে বা যার পর্যন্ত কান পৌঁছাচ্ছে, অর্থাৎ উৎস থেকে যে গ্রাহক, কথা বুঝতে পেরেছো, যে গ্রাহক গন্তব্যস্থল যে পর্যন্ত, এই যে দূরত্বটাকে বলা হয় এস, আমরা তো সবাই জানি এস তো সরণ নাকি, তাহলে এখান থেকে তুমি এসও বলতে পারো, ডিও ইউজ করতে পারো। ঠিক আছে, ডিও ইউজ আছে এই অধ্যায়ে, এস ইউজ করতে পারো। এখন তাহলে আমি ডি ইউজ করলাম, যেহেতু দূরত্ব বলছে ডিস্টেন্স, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব দিয়ে আছে 5 মিটার। এই 5 মিটার কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য না, অর্থাৎ যেখান থেকে শব্দের সৃষ্টি হয়েছে আর যেখানে শব্দ শুনছে এই মাঝখানে দূরত্বটা হলো কত মিটার? 5 মিটার। এটা ডি সমান 5 মিটার দিলাম। বুঝতে পেরেছ? এখন তাহলে এখানে আমাদের এই প্রশ্নে আমাদের ল্যামডা এখান থেকে এই পর্যন্ত দিয়ে আছে ধরো হলো 6 মিটার, অর্থাৎ মোট তরঙ্গ দৈর্ঘ্য কয়টা? মোট তরঙ্গ দৈর্ঘ্য কয়টা? 6 মিটার। মোট কিন্তু একটা তরঙ্গ দৈর্ঘ্য না, সবগুলো মিলে কয় মিটার হয়েছে? 6 মিটার। এখন এখান থেকে তোমার ধরো এই ডি হলো এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, আর এই 6 মিটার হলো তরঙ্গ দৈর্ঘ্যের দূরত্ব, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত 6 মিটার। কথা বুঝে গেছে তো? আচ্ছা, এখন এখান থেকে তোমার ধরো সাপোজ বলে দিল যে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তরঙ্গ দৈর্ঘ্য যদি নির্ণয় করতে বলে, তাহলে আমরা লিখতে পারি কি, কয়টা এখানে ল্যামডা আছে, কয়টা, মানে তরঙ্গ দৈর্ঘ্য এখানে কয়টা আছে? এই একটা, আর এই একটা, দুইটা, আর এই যে একটা ছোড়া আছে, তাহলে কয়টা মোট? এইটা, মানে 2.5। তাহলে এখানে লিখতে পারি আমরা 2.5 ল্যামডা ইকুয়াল 6 মিটার। লেখা যাবে তো নাকি? কেন মোট তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে আছে 6 মিটার, একটা কিন্তু দেওয়া নেই, আইটা মিলাই হলো কয়টো? 6 মিটার। তাহলে এখানে ল্যামডা কত আসবে? 6/2.5। তাহলে কত আসে? 2.4 মিটার। একটা তরঙ্গ দৈর্ঘ্য হলো কত করে? 2.4 করে। ঠিক আছে তো? একটা মানে এইখান থেকে এই পর্যন্ত 2.4, এখান থেকে এই পর্যন্ত 2.4, আর এখান থেকে এইটুকু তো অর্ধেক তার। ঠিক আছে তো? আচ্ছা, তাহলে এখানে আমাদের এইটা হলো তরঙ্গ দৈর্ঘ্য গেল ল্যামডা। এখন যদি এখানে ল্যামডার মান যেহেতু পেয়ে গেছি এখান থেকে, আর ডিস্টেন্স ডি আছে, তাই তো, আবার কি আছে? এফ আছে। আর যদি বেরি এই তরঙ্গ দৈর্ঘ্যের বেগ কত ছিল, মানে কত বেগে একজন থেকে একজনের কানে পৌঁছাইছে, কত বেগে, তাহলে আমি সূত্র কিন্তু লিখে দিয়েছি কি, ভি ইকুয়াল টু এফ ল্যামডা। মান বসলে হয়ে যাবে না? এফ এর মান কত পেয়েছি আমরা? কত হাস? 25। ল্যামডা হলো কত? 2.4। তাহলে 25 গুণ 2.4 করলে কত হবে? 87.5 নাকি? 87.5 মিটার পার সেকেন্ড। অর্থাৎ প্রতি সেকেন্ডে এই তরঙ্গটা 87.5 মিটার বেগে কি করছে? উৎস থেকে গন্তব্যস্থলের দিকে যাচ্ছে। ক্লিয়ার তো? আচ্ছা, এখান থেকে যদি তোমার খেয়াল করো, এখান থেকে যদি তোমার হলো
পর্যায়কাল বের করতে বলে, যদি এখান থেকে পর্যায়কাল বের করতে পারে, তাহলে পর্যায়কাল কি করতে পারি আমরা? পর্যায়কাল মানে একটি তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি হওয়ার জন্য, একটি তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি হওয়ার জন্য কি লিখতে পারি? টি ইজ ইকুয়াল টু কি 1/f। তাহলে 1/f এর মান কত পাইছি? 35 তো, মানে একটি এখান থেকে এই পর্যন্ত যাইতে তার কত সময় লাগবে? ঠিক আছে তো, এখান থেকে এই পর্যন্ত যাইতে তার কত সময় লাগবে, তাহলে কত বের করতে পারবো এখান থেকে আমরা? এখান থেকে ক্যালকুলেশন করলে কত আসে? 0.02 সেকেন্ড। অর্থাৎ একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে হলে তার সময় লাগে 0.02 সেকেন্ড। আবার যদি বলি তার উৎস থেকে তার গন্তব্যস্থল পর্যন্ত মোট কত সময় লাগবে এই তরঙ্গটা যাইতে, তাহলে আমরা করতে পারি s ইজ ইকুয়াল টু vt। আমরা সূত্র পড়েছি না একটা, s না ইউজ করি d ইউজ করতে পারবো তো নাকি? d ইজ ইকুয়াল টু কি লিখতে পারি? vt। আচ্ছা দেখো তো d এর মান আছে কিনা? 5। আর v এর মান কত বের করেছি? d এর মান কত? 37.35 গুণ 2.4 কত আসে? 35 84 হবে। আচ্ছা 84, সমস্যা নাই। তাহলে এখানে যদি 84 দিই, 84.5 গুণ t, তাহলে t ইকুয়াল কত আসবে? কত হবে? এখানে গুণ করে এটার সাথে ভাগ করো, 5 ভাগ এটা দাও, 84.5 দাও, শুধু 84, তাহলে 0.059 সেকেন্ড। ঠিক আছে, তাহলে এত সময় লাগবে সম্পূর্ণ কি করতে? উৎস থেকে একদম তার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে। ঠিক আছে তো, তাহলে এখান থেকে কিন্তু সবগুলো একবার করে দিয়েছি এক অঙ্কের ভিতরে, এক অঙ্কের ভিতরে সবগুলো সূত্র একবারে নিয়ে এসে একবারে কিন্তু করে দিয়েছি। এই পর্যন্ত বলো কোনো সমস্যা থাকলে? আছে? এই পর্যন্ত বুঝতে সমস্যা আছে কারোর? টি বের করেছি, ভি বের করেছি, এফ বের করেছি, পর্যায়কাল বের করেছি, যেগুলো আছে সবগুলো একবারে করে দিয়েছি ভিতরে। ঠিক আছে তো, কত সময় লাগবে সে টিও বের করে দিয়েছি এখান থেকে। তাহলে এই সম্পূর্ণ আজকে যা হয়েছে এর ভিতরে যদি কারো সমস্যা থাকে বলতে পারো যে এই জায়গাটা আমি বুঝতে পারি নাই, সম্পূর্ণ জিনিস আজকে ভিতরে যেগুলো করাইছি। কত বলো কোনটা? এই 0.02s, এই জিনিসটা কোনটা? এই জিনিসটা হলো একটা সম্পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করতে যে সময় লাগে সেইটা। আর এই যে টিটা বের করছি s ইকুয়াল টু vt, এই যে টি বের করছি, এই টিটা হলো উৎস থেকে, যেখান থেকে উৎস, যেখানে শব্দ সৃষ্টি ওখান থেকে যে পর্যন্ত শব্দ যাচ্ছে সেই পর্যন্ত কত সময় লাগছে যাইতে। দুইটা কিন্তু আলাদা জিনিস না? অবশ্যই আলাদা জিনিস। এবার বলো সমস্যা কোনটা? 2.4 কোথা থেকে আসলো, তাই তো? তো 2.4 আসিছে আমাদের। দেখো তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে আছে কত? 6 মিটার। 6 মিটার তো, যদি 6 মিটার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া থাকে, কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য কি একটি কি 6 মিটার? কয়টা তরঙ্গ দৈর্ঘ্য আছে আমাদের? এই একটা, আর একটা, কয়টা? দুইটা তরঙ্গ। আর এই একটা কি দিয়ে চূড়া আছে, এর খাজ নাই। তাহলে একটা তরঙ্গ চূড়া আর একটা তরঙ্গ খাজ দিয়ে যদি সম্পূর্ণ তরঙ্গ পাওয়া যায়, দৈর্ঘ্য পাওয়া যায়, তাহলে অর্ধেক থাকলে কি হাফ পাওয়া যাবে না? তাহলে এই পর্যন্ত হলো দুইটা, আর এই পর্যন্ত কত? হাফ। তাহলে 2.5। এই সম্পূর্ণ 2.5 তরঙ্গ দৈর্ঘ্যের মানই তো কত? 6 মিটার না? কিন্তু এই পর্যন্ত যাইতে করা অতিক্রম করেছে তরঙ্গ দৈর্ঘ্য আইটা। এই আইটা অতিক্রম করে কয় মিটার অতিক্রম করেছে? 6 মিটার। তাহলে আইটার থেকে কি আমরা একটি বের করতে পারবো না? খুব ইজি ভাবে একটি বের করতে পারবো। আর একটি না বের করে তো অঙ্কই করতে পারবো না। আইটা নিয়ে তো আমাদের কোনো কাজ না, আমাদের কাজ কয়টা? একটা নিয়ে কাজ। যে কয়টা থাকবো আমরা ওটা দেখবো না, আমরা কয়টা দেখবো? একটা নিয়ে দেখবো। ঠিক আছে, আচ্ছা। তাহলে এইটা হলো আমাদের কি? এইটা হলো আমাদের পর্যায়কালে একটি তরঙ্গ সৃষ্টি করার জন্য। আর এইটা হলো সম্পূর্ণ সময় যাইতে কত সময় লাগবে। তাই আজকে এই পর্যন্ত বলো যদি সমস্যা থাকে কারো। আছে কারো কোনো সমস্যা? এই পর্যন্ত কারো সমস্যা থাকলে বলতে পারো, তাই তো? আচ্ছা, তাহলে আজকে বন্ধু থাক, পরবর্তী দিন এখান থেকে আবার করাবো, পরবর্তী দিন। ঠিক আছে, আচ্ছা।